আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের সামনে নিয়ে এলাম হুইল সিলিন্ডার বাকেট 1J এবং 3H এর নাভানা যে হুইল সিলিন্ডার বাকেট তার সেট। একটি সেটের সাথে আপনারা পাবেন 2 পিস বুট কভার, 2 পিস ফাইবার এবং 2 পিস বাকেট। আমরা আপনাদের সামনে সেটটি এখন খুলে দেখাচ্ছি। খুব সুন্দর বক্স করা। বক্স খুললে আপনারা প্রথমে পাবেন 2টি ফাইবার, অত্যন্ত ভালো কোয়ালিটি ফাইবারগুলো, এবং এর সাথে পাবেন বাকেট এবং বুট কভার। বাকেট এবং বুট কভারগুলো আমরা একসাথে করে রেখেছি, একটি বাকেট একটি বুট কভারে। মোট 6 পিসের সেট। 6 পিসের সেট আমরা আবার বলে দিচ্ছি। 6 পিসের সেটে আপনারা পাবেন 2টি বুট কভার, 2টি ফাইবার এবং 2টি বাকেট। সবগুলো আপনারা পাবেন সুন্দর মলাটে, সুন্দর বক্সে আপনারা পেয়ে যাবেন আমাদের এই অনলাইন শপে। ধন্যবাদ।